আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গরমে সবার একেবারে নাজেহাল অবস্থা। আর এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লাচ্ছি কিন্তু আমাদের কিছুটা হলেও স্বস্তি দিতে পারে। আজকে তৈরি করে দেখাবো ম্যাঙ্গো লাচ্ছি। মাত্র 2টি উপকরণ দিয়ে ঝটপট ম্যাঙ্গো লাচ্ছি তৈরি করে ফেলতে পারেন, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আশা করি আপনার কাছে ভালো লাগবে। চলেন তাহলে শুরু করি। লাচ্ছিটা বানানোর জন্য প্রথমে আমি একটা পাকা আম নিয়েছি। এখানে আমি 1 কাপের মতো নিয়েছি পাকা আম। এখন আমটা আগে ব্লেন্ড করে নিব, যাতে আমে কোনো আঁশ থাকলেও সেটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। সেই জন্য আগে শুধুমাত্র আমটা ব্লেন্ড করে নিচ্ছি। তো আমটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আমটা কিন্তু খুব স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এখন এর সাথে দিয়ে দিব টক দই। এখানে আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখন চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমি 2 টেবিল চামচ দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো চিনিটা কম বেশি দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 4-5টা আইস কিউব। এখন এই সব কিছু আবার একসাথে ব্লেন্ড করে নিব। এখন ব্লেন্ড করার পরে দেখেন এটা কিন্তু বেশ ঘন হয়েছে। আপনারা কিন্তু চাইলে এর সাথে লিকুইড দুধও অ্যাড করতে পারেন। তো আমার লাচ্ছিটা কিন্তু রেডি। আমি এখন একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো লাচ্ছি। এখন তো মোটামুটি ঘরে আম থাকেই, আর টক দইটাও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর আপনারা কিন্তু এখানে টক দইয়ের বদলে চাইলে মিষ্টি দই ব্যবহার করতে পারেন। আমি উপরে কিছুটা পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার সাথে। আর এরকম আরও সহজ সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।